হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তাও একবার বলে দিই, আজকের এমন একটা অ্যাপ্লিকেশান নিয়ে চলে এসেছি যেটার মাধ্যমে তোমরা ফোনের রিংটোন দিয়ে শুরু করে ফোনের ওয়ালপেপার পর্যন্ত আনলিমিটেড ওয়ালপেপার, রিংটোন আর নোটিফিকেশান যে গানটা থাকে ওটাও পাবে তোমরা আনলিমিটেড। কোনো চার্জ করতে হবে না ওর জন্য। তো চলো ফোন স্ক্রিনে যাওয়া যাক আর অ্যাপসটার ব্যাপারে সব কিছু তোমাকে সম্বন্ধে সব কিছু বলে দেবো। চলো ফোন স্ক্রিন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ আমরা ফোন স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আমাদের এবার প্রথম কাজ কী করতে হবে, প্রথমে আমাদের ইন্টারনেট যেটা আছে ইন্টারনেট সেটাকে অন করতে হবে। দেখো আমার করা আছে। তো এখন আমি চলে যাব প্লে স্টোরে চলে এলাম। এবার এখানে প্রথমে লিখব, অ্যাপসটার নাম হচ্ছে ZEDGE জেডজ। দেখে চলে এসছে, এখানে সার্চ মারবো। এই যে প্রথমে যে অ্যাপসটা দিয়ে দিয়েছে জেডজ ওয়ালপেপার রিংটোন, এই অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে আমাদের। বেশি এমবির অ্যাপস না, মোটে 34 এমবি অ্যাপ এটা। তো আমরা এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিচ্ছি। আমার এখানে ইন্টারনেটটা স্লো আছে, তার জন্য একটু দেরি হচ্ছে। দেখতে পাচ্ছ 50% হয়ে গেছে আমার। তুমি কোন সিম ব্যবহার করছো সেটাকে আমার কমেন্ট বক্সে পাঠাবে একটু। দেখো হয়ে গেছে, 100% আমার হয়ে গেছে। তো এবার ইনস্টলটা হয়ে যাক। লোডিং নিচ্ছে। অ্যাপসটা খুব ভালো, ফোন হচ্ছে অতটা এমবি নেয় না আর অতটা হ্যাংও করে না। যত রকমের রিংটোন বা ওয়ালপেপার বা নোটিফিকেশান সং সব কিছু এখানে পাবে, তাও ফ্রিতে। কোনো পয়সা লাগবে না, কোনো চার্জ লাগবে না এর মধ্যে। দেখো হয়ে গেছে আমার। ডাইরেক্ট আমি কেটে দিচ্ছি, কেটে দিয়ে এখানে কোথায় চলে এসেছে, এই চলে এসছে অ্যাপসটা আমার চলে এসছে এখানে। তো অ্যাপসটা ইনস্টল করছি আমি। অ্যাপসটা খুললাম, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে মার। তো বেশ, ওটা কমপ্লিট হওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে পারমিশন চাইছে। তো পারমিশন অন করে দেওয়ার পরে অ্যাকাউন্ট সিলেক্টেড মারার পরেই এখানে কী দেখাচ্ছে, এখানে কিছু করতে হবে না, নো থ্যাঙ্কস মেরে দেবে নিচে, জাস্ট কমপ্লিট। অ্যাপস এবার খুলে গেছে। এখানে ওয়ালপেপার দেখাচ্ছে, ওয়ালপেপার মারলাম। এখানে তুমি যে কোনো ধরনের ওয়ালপেপার তুমি সার্চ করতে পারো। তো এখানে ওয়ালপেপার সার্চ করতে পারো। আমি সার্চ করছি যে কোনো কিছু। হ্যাকার, এই যে এখানে হ্যাকার দিয়ে দিয়েছে। দেখো এখানে দেখো তোমার এখানে ভিডিও ওয়ালপেপার দিয়ে দিয়েছে, রিংটোন দিয়ে দিয়েছে, নোটিফিকেশান আর ওয়ালপেপার দিয়ে দিয়েছে। ওয়ালপেপারের মধ্যে গেলাম। এবার হ্যাকারের যতগুলো সময় যেরকম ছবি হয় সেরকম ওয়ালপেপার সব দিয়ে দিয়েছে। আর এইগুলো সম্পূর্ণই ফ্রি। ধরো আমি এখান দিয়ে এই ওয়ালপেপারটা চুজ করলাম। তো করার পরে এখানে আছে এই ডাউনলোডের যে অপশান আছে নিচে গোল হয়ে আছে, এই ডাউনলোডে ক্লিক করার পরে স্কিপ মেরে দেবো। সেট ওয়ালপেপার, আবার সেট লক স্ক্রিন, এগুলো সব দেখাচ্ছে। আমি সেট ওয়ালপেপারে মারবো। ওয়ালপেপার মারার পরেই ওয়ালপেপার সেট হয়ে গেছে। ঠিক আছে, এখানে ডাইরেক্ট আমি কেটে দিলাম। দেখো আমার ওয়ালপেপার সেট হয়ে গেছে। জাস্ট কিছু নেই, মানে খুবই ভালো অ্যাপস। যত রকমের তুমি ওয়ালপেপার, রিংটোন, যত রকমের এখানে অনেক রকমের হচ্ছে ইয়ে দেয়। কেটে দিলাম, এটা অ্যাড দিচ্ছে, অ্যাডটা কেটে দিলাম। এখানে আবার রিংটোন দিয়ে দিয়েছে।
এখানে ভিডিও তোমার ওয়ালপেপার, ভিডিও ওয়ালপেপার, হ্যাকারের যে ভিডিও ওয়ালপেপারগুলো আছে এখানে ভিডিও ওয়ালপেপারগুলো পেয়ে যাবে এখানে। সবগুলোই ফ্রিতে, এগুলো সবই ফ্রি। আচ্ছা এই ওয়ালপেপারটা আমি দেখে নেবো একটু। আমার এখানে তো প্রথমেই বলেছি আমার নেটটা ভালো চলছে না এখানে। এই দেখো ভিডিও ওয়ালপেপার এরকমই হবে। এগুলো সম্পূর্ণ ফ্রি এগুলো। ও ভাই এই ওয়ালপেপারটা হেভি লাগছে, সেই লাগছে একদম। ওয়ালপেপারগুলো খুবই সুন্দর। তো এখানে তুমি সে নিজের মতন চয়েস করে লাগাতে পারো এখানে ওয়ালপেপারগুলো। তারপরে নিজের মতন ওয়ালপেপার চুজ করে লাগাতে পারো। রিংটোন দিয়ে দিয়ে রিংটোনটাও তোমার দেখে নিতে পারো। কোনো টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট খুব সুন্দর অ্যাপসটা। আমি হচ্ছে মোবাইল নিয়ে অনেক কিছু ঘেঁটেছি কিন্তু এরকম অ্যাপস পাইনি, ওই ওয়ালপেপার তারপর রিংটোন এরকম কোনো অ্যাপস পাইনি যে তার জন্য হচ্ছে তোমার পে করতে হয় কিছু টাকা, কিন্তু এর মধ্যে কোনো টাকা পে করতে হয় না, ঠিক আছে। তো তোমরা দেখতে পারো এখান দিয়ে খুবই সুন্দর এটা। এখানে নোটিফিকেশান সং আছে, সাউন্ড, আইফোনের সাউন্ড। Oh no! I love you! খুবই সুন্দর অ্যাপসটা। তো ভিউয়ার্স আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর যারা যারা বুঝতে পারেনি প্লিজ কমেন্ট করো, আমি এই কমেন্ট সেকশানে সব বলে দেবো। আর যারা যারা এই ছোট্ট চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, সাপোর্ট করো আমার, তাহলে সে আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। আজ পর্যন্ত এখানে শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।